কিছু মানুষ এমন হয় যাদের সৌভাগ্য দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আর আজকের ভিডিওতে দেখানো লাকি মানুষগুলি আপনার ধারণাকে বদলে দেবে। আপনি ভাবতে বাধ্য হবেন যে লাখ সঙ্গ দিলে কত কিছুই না সম্ভব, এমনকি মৃত্যুর মুখ থেকেও ফিরে আসা যায়। এবার দেখুন এই ট্রাকটির ড্রাইভার কতটা লাকি সেটি আপনি ভিডিও ফুটেজটি দেখলেই অনুমান করতে পারবেন। ট্রাক ড্রাইভার যে শুধুমাত্র নিজের প্রাণ বাঁচিয়েছেন তা নয়, বরং ট্রাকটিকেও সেভ করে নিয়েছেন, আর সেটাও কোনো রকমের দুর্ঘটনা ছাড়াই। এবার সামনে দাঁড়িয়ে থাকা কালো পোশাক পরা এই ব্যক্তিটিকেই দেখুন। লাকি না হলে এরকম ভয়ানকভাবে দৌড়ে যাওয়া ষাঁড়ের সামনে পড়েও প্রাণে বেঁচে যাওয়া সম্ভব নয়। এই ঘটনাগুলি এমন যে বিপদ তাদের কান ঘেঁষে বেরিয়ে যাচ্ছে, বিন্দু মাত্র ক্ষতিটুকুও না করে। এবার দেখুন এই ছেলেটিকে, জলে পড়তে পড়তেও নিজেকে সেভ করে নেয়। এমনিতে তো কোনো বিপদ হতো না, তবে এই দিনটিতে তার লাক নিঃসন্দেহে তার সঙ্গে ছিল। এবারের এই মেয়েগুলির কথাই ভাবুন। এটি এমন একটি খেলা যে খেলায় সেই কটি জিনিসই আপনি পাবেন যে কটি নিচে পড়বে। এমনিতে তো এই মেয়েগুলি 2-3টে চকলেট পেয়ে খুশি হয়ে যাচ্ছিল, অথচ দেখুন একটুখানি দুর্ঘটনার জন্য তারা কত পরিমাণে চকলেট এক্সট্রা পেয়ে গেল। এবারে এই মেয়েটি স্কেটবোর্ড থেকে যেভাবে পড়লো তাতে নিশ্চিত যে সে আঘাত পাবেই, কিন্তু অদ্ভুতভাবে সে নিজেকে সেভ করে নিল। এখন দেখুন এই ভিডিও ক্লিপটি। সাধারণত আমরা যদি এভাবে টেবিল ক্লথ চেঞ্জ করতে যাই তাহলে না জানি কি কি ঘটে যাবে, অথচ এই ব্যক্তির হাত থেকে প্রায় পড়ে যাওয়া ফুলদানিটিও কোনো ক্ষতি হলো না। একেই বলা হয় লাক। যেমন এই ছেলেটিকেই দেখুন, যার কোমরে আঘাত লাগা নিশ্চিত ছিল, কিন্তু সে একটুর জন্য রক্ষা পেয়ে গেল। এই বাইকার যে হঠাৎ করেই বাইক থেকে পড়ে যায় আর স্পিডে এগিয়ে আসা বাইকটির সামনে চলে আসে, একটুর জন্যই সে প্রাণে বেঁচে যায়। এখন একবার এই ব্যক্তির কথা কল্পনা করুন যে রেসিং কারগুলির ভিডিও শুট করছিল, আর দেখুন এই গাড়িটি কিভাবে তার চোখের সামনে দিয়ে না ঘেঁষে বেরিয়ে গেল। লাক সম্পর্কে যদি বলা হয় তাহলে এই রোডে থাকা অনেক মানুষই আজ লাকি ছিল, যাদের কান ঘেঁষে দুর্ঘটনা বেরিয়ে গেল। এমনিতে তো এটা সম্ভব নয়, কিন্তু তবুও দেখুন এতগুলি চলন্ত গাড়ির মাঝখান দিয়ে কিভাবে এই গাড়িটি কোনো গাড়িকে না ছুঁয়ে বেরিয়ে যাচ্ছে, আর এমনকি এই গাড়িটিরও কোনো ক্ষতি হলো না। সাধারণত অনেক সময় এমন হয় যখন খেলতে খেলতে বল ছাদে চলে যায় কিংবা কোথাও পড়ে যায়, কিন্তু নামানোর অসুবিধার জন্য সকলে সেই বলটিকেই ছেড়ে চলে যায়। এমনটাই ঘটে যায় এই ব্যক্তির সাথে, অথচ সে এই পাইপের সাহায্যে ছাদে উঠে পড়ে, আর এরপর দেখুন সে বিজয়ী হওয়ার মতো ছাদে কতগুলি বল একসঙ্গে পেয়ে যায়। এবার দেখুন গাড়িটি থেকে মাত্র কয়েক সেকেন্ড দূরত্বে কিভাবে বাজ পড়লো। একটুর জন্যই প্রাণে বেঁচে গেল গাড়িতে থাকা এই ব্যক্তি। এবার নজর দিন সামনে দিয়ে সাইকেল চালিয়ে যাওয়া ব্যক্তিটির দিকে। সামান্য কয়েক সেকেন্ডের জন্য সে তার মাথায় আঘাত লাগা থেকে রক্ষা পেয়ে গেল। আপনি হয়তো জানেন যে ভাল্লুকের সামনে পড়লে প্রাণে বেঁচে ফেরাটা খুব একটা সহজ ব্যাপার নয়, কিন্তু এই ব্যক্তিটির দিকে নজর দিন। আজ হয়তো তার দিন ভালো ছিল, আর তাই সে প্রাণে বেঁচে গেল। দুর্ঘটনা থেকে রক্ষা পেতে যেমন সময় লাগে না, তেমন হঠাৎ করে ভালো কিছু ঘটে যেতেও বেশি সময়ের প্রয়োজন হয় না। যেমন এখানেই দেখুন, জেতার কথা ছিল কোন টিমের, আর নাকের ডগা দিয়ে ট্রফি কারা ছিনিয়ে নিল।
ছোট্ট একটা ভুল আর ট্রফি অন্যের হাতে। এবারের এই মহিলাকে দেখে তো আপনি অবাক হয়ে যাবেন। এমনিতে তো তিনজন মহিলা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু বিশেষ করে সাদা পোশাক পরা এই মহিলাটির দিকে নজর দিন। আজকের দিনটিতে সে শুধুমাত্র লাকের জোরেই বেঁচে গেল। মৃত্যুর সাথে তার 1 সেকেন্ডেরও কম দূরত্ব ছিল। অনেক উঁচু থেকে লাফ দিয়ে মাটিতে পড়া আর জলের মধ্যে পড়া, এই দুটির মধ্যে আকাশ আর পাতালের পার্থক্য। অথচ এই ছেলেটির সঙ্গে এই দুটি জিনিসই মাত্র 1 সেকেন্ডের মধ্যে পরিবর্তন হয়ে যাচ্ছিল। সে যদি আর 1 সেকেন্ড দেরি করত, তাহলে সে সরাসরি জলের ওপর দিয়ে যাওয়া বোটের ওপর পড়তো, আর সবার প্রথমে আঘাত তার মাথাতেই লাগতো। এই ইটের মতো শক্ত সেটা তো আপনি জানেন। এবার এটা দেখুন যে এই দুজন ব্যক্তি এখানে দাঁড়িয়ে মুগ্ধ চোখে পাহাড়ের মতো বিশাল উচ্চতার বরফের স্তূপ দেখছে। আর দেখুন তখন কি ঘটে যায়। ঠিক সেই মুহূর্তেই তারা যদি সরে না আসতো, তাহলে বিপদ তখনই ঘটতো। এবারে এই সৌভাগ্যবান মানুষটিকে দেখুন। এনার সৌভাগ্যের জন্যই ইনি বেঁচে গেলেন। শুধুমাত্র তার লাকের জন্যই পাহাড়ের একেবারে কাছে গিয়েও তিনি ফেরত আসতে পারলেন। লাককে শুধুমাত্র প্রাণে বাঁচিয়ে দেয় তা নয়, অনেক সময় লাক অনেক মজার ঘটনাতেও সঙ্গ দিয়ে দেয়। যেমন এই বার্থডে বয়কে দেখুন, আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তার মুখটি সম্পূর্ণ কেকের মধ্যে চলে যাচ্ছিল, অথচ অদ্ভুতভাবে একটুর জন্য তার মুখ কেকের মধ্যে যাওয়া থেকে রক্ষা পেয়ে গেল। আর এজন্য দেখুন সে কতটা খুশি। এবার এই ছেলেটির লাক একবার দেখুন। যেই সে পুলটিতে লাফ দিল, তখনই সেখানে বাজ পড়লো, আর সেখানেই যেখানে সে 1 সেকেন্ড আগে দাঁড়িয়েছিল। এমনিতে তো হেলিকপ্টারে তেমন বিপদ হয় না, কিন্তু এই হেলিকপ্টারটিকে দেখুন হঠাৎ করে বেসামাল হয়ে পড়ে। শুধুমাত্র এই দিনটি এখানে থাকা সকলের জন্য লাকি ছিল বলেই হেলিকপ্টারে থাকা মানুষ সহ বাইরের কারো কোনো ক্ষতি হয়নি। প্রতিটি দিন কারো না কারোর সাথে এমন ঘটনা ঘটে যায় যেখানে বিপদ সামনে থাকা সত্ত্বেও শুধুমাত্র লাকের জন্য মানুষ সেই বিপদ থেকে রক্ষা পেয়ে যায়। যেমন চায়নার এই ভিডিও ক্লিপটি দেখুন, এটিকে দেখে আপনার হাড় হিম হয়ে যাবে। এই ব্যক্তি সঠিক সময়ে এখান থেকে সরে গেলেন বলেই তিনি বেঁচে গেলেন। সত্যি এই দিনটি তার জন্যই ছিল। এরই মধ্যে আমরা অনেকগুলি লাকি মানুষকে দেখে নিলাম। আজকের ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক আর এই চ্যানেলের সাথে জুড়ে থাকতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।